যত আদা রসুন পেঁয়াজ মরিচ যেগুলো আছে যা আছে সব কিন্তু আপনারা কিন্তু মাঝারি ব্লেন্ডে করতে পারবেন। ভিডিও জাতীয় মশলা সব পেস্ট হয়ে যাবে একেবারে। এবং জুস লাচ্ছি করার জন্য কিন্তু এইটা আপনারা ইউজ করবেন। রান্নাঘরে যদি ভালো মানের ব্লেন্ডার থাকে তাহলে রান্নার কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর আজকে এমনই কিছু ভালো মানের ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমরা রয়েছি মিয়াকো হোলসেল জোনে। আমাদের সাথে রয়েছে কাউসার ভাই, তিনি আজকে আমাদের এই ব্লেন্ডার সম্পর্কে বিস্তারিত বলবে। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো স্ক্রিনে কয়েকটা ব্লেন্ডার দেখতে পাচ্ছি, খুব গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর সুন্দর লাগতেছে এটা। আর আপনি আমাদের এক এক করে এটার বিস্তারিত বলবেন। অবশ্যই শামীম ভাই, আপনারা যদি স্ক্রিনে দেখেন, স্ক্রিনে আমাদের কিন্তু মিয়াকো ব্র্যান্ডের তিনটি ব্লেন্ডার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তিন রকমের কালার, মানে বিভিন্ন কালার যেটা বলেন, তিন রকমের কালারের তিনটা কিন্তু আমরা ব্লেন্ডার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রথমে যদি আমরা শুরু করি, আমাদের ফার্স্ট সাইডে যেটা আছে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের পিঙ্ক প্যান্থার মডেল। আচ্ছা, মডেলটা হবে পিঙ্ক প্যান্থার। আমাদের বক্সে যদি দেখেন মিয়াকো মডেল পিঙ্ক প্যান্থার, এটা হচ্ছে গোলাপি কালারের জন্য এটার মডেলটা হচ্ছে পিঙ্ক প্যান্থার। এবং এটার ওয়াট কিন্তু 750 ওয়াট এবং এটা মেড ইন হবে কিন্তু ইন্ডিয়া। যেগুলো স্টিল ব্লেন্ডার নিয়ে আসছে প্রত্যেকটার মেড হবে কিন্তু ইন্ডিয়া থেকে এগুলো তৈরি হবে। তো আমরা দেখাই দিচ্ছি এটার বডিটা কিন্তু কত সুন্দর কালার, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের ফাইবার বডি। এবং যে এগুলো আছে জারগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ এসএস এর জার। আচ্ছা, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবং এটা ছোট যেটা আছে, যত ধরনের শুকনো মশলা আছে সব কিন্তু আপনি ছোটটা করতে পারবেন। আপনারা গ্রাইন্ড যারা করবেন, গ্রাইন্ডে যা কিছু আছে সব কিছু শুকনো মশলা এটার ভিতরে করবেন। এবং ভিজা মশলা যেগুলো আছে এটা কিন্তু করবেন আপনারা এটার ভিতরে। মাঝারি যেটা আছে এটা করবেন কিন্তু ডবল ব্লেডের মাঝারিটা। যত আদা রসুন পেঁয়াজ মরিচ যেগুলো আছে যা আছে সব কিন্তু আপনারা কিন্তু মাঝারি ব্লেন্ডে করতে পারবেন। ভিজা জাতীয় মশলা সব পেস্ট হয়ে যাবে একেবারে। এবং জুস লাচ্ছি করার জন্য কিন্তু এইটা আপনারা ইউজ করবেন। জুস লাচ্ছি সব করতে পারবেন। এটা কিন্তু 6টা জার হবে, কাটা হবে ব্লেডটা কিন্তু 6 ব্লেডের হবে এটা। আচ্ছা, দেখেন জুস লাচ্ছির জন্য এটা পারফেক্ট একটা সাইজ এবং পারফেক্ট একটা জিনিস। আমরা মেশিনের উপরে যে বুস্টটা আছে আমরা দেখা যাচ্ছে, এই যে বুস্টগুলো আছে কিন্তু এগুলো কিন্তু ফাইবারের বুস্ট। ব্যাক সাইডে যেগুলো আছে এটা কিন্তু মেটালের হবে, তাহলে মেটাল কোয়ালিটি। ওকে, মানে স্পিডটা যদি আপনাকে দেখাই শামীম ভাই, আপনাদের ভিউয়ারদের যদি দেখান স্পিডটা, এটা 1 স্পিড। আপনি একটু বুলেটটা একটু দেখান, এটা তো আবার 3 স্পিড চালাতে পালস সিস্টেম আছে, ধরবেন ছাড়বেন চলবে। ফার্স্টে যখন আপনি কোনো কিছু দিবেন এটা পালসের মাধ্যমে আপনি দিয়ে এটা একটু ভেঙে নেবেন। পালসের মাধ্যমে হলে কি ভালো হয় এটা। এটা তো আমরা দেখলাম, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন আগে? এটা আমরা প্রাইসটা দিতেছি মাত্র 4000 টাকা। 4000 টাকা। ওকে, 4000 টাকার মধ্যে কিন্তু আপনারা ঈদ উপলক্ষে কিন্তু 4000 টাকার মধ্যে এটা কিন্তু পেয়ে যাবেন। নেক্সট যেটা আছে মিয়াকো ব্র্যান্ডেরই রেড বুল, মানে লাল কালার হবে কিন্তু এটা জাস্ট মডেলটা চেঞ্জ হবে, মডেলটা ডিফারেন্ট। আচ্ছা, আর এটার মডেল হয় রেড বুল, তাই না? রেড বুল মডেলের হবে এটা। তো আমরা এটার বক্সটা একটু দেখাই দিই যদি। এটা হচ্ছে রেড বুল 3-in-1, আর এটা 750 ওয়াট এবং মেড ইন ইন্ডিয়া। আচ্ছা, মেড ইন ইন্ডিয়া। ওকে, ইন্ডিয়া। এটাও যার তিনটে দেওয়া, এটা যা সিস্টেমটা সেম ওরকম কোয়ালিটিরই। হ্যাঁ, এটা যেরকম একটু লম্বা টাইপের, এটা একটু জাস্ট চ্যাপ্টা টাইপের করছে। আচ্ছা, ওইটা যারে যা করতে হবে এটা তো তাই করতে পারবে। এটা তাই করতে পারবে, সবকিছু সেম কোয়ালিটি, সবকিছু সেম। তাহলে এটার প্রাইস কেমন যাচ্ছে আপনারা? এটা প্রাইস হচ্ছে মডেল কারণ এটা প্রাইসটা একটু ডিফারেন্ট হচ্ছে। এর প্রাইসটা মাত্র 4200 টাকা। 4200 টাকা। ওকে, হ্যাঁ। এবং নেক্সট যেটা আছে যদি দেখান আমার শামীম ভাই, এটা হচ্ছে আপনার ব্লু হোয়াইট মডেলের একটা ব্লেন্ডার হবে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের। এবং এটা যদি আমরা স্ক্রিনে দেখান, যে দেখেন ব্লু ওয়াট 750 ওয়াট মোটর এবং মেড ইন কিন্তু এটাও ইন্ডিয়া হবে। আচ্ছা, তো এই ব্লু বার্ড আর পিঙ্ক প্যান্থার কোয়ালিটি তো একদম সেম মনে হচ্ছে ভাই। এটা কোয়ালিটি দেখতে সবকিছু একেবারে সেম, শুধু কালারটা আলাদা, জাস্ট কালারটা ডিফারেন্স হবে। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার যে জারগুলো রয়েছে সব তো একই সেম জার, তাই না? সেম, সবকিছু সেম জার, এটা জারও সেম। এগুলো প্রত্যেকটাই কিন্তু হবে 300 গ্রাম, 1 লিটার এবং 1.5 লিটার এগুলোর ক্যাপাসিটি জারের। ছোট যেটা আছে শুকনো মশলা 300 গ্রাম হবে। ছোটটা কিন্তু আপনারা সব গ্রাইন্ডিং করতে পারবেন এবং মাঝারিটা সব ধরনের ভিজা মশলা করতে পারবেন এবং তো বড়টা আপনারা জুস লাচ্ছি সবকিছু করতে পারবেন। ওকে, ব্লু বার্ডের প্রাইসটা কেমন দিচ্ছেন? এটা ব্লু বার্ডের প্রাইসটা দিচ্ছি সেম আপনার পিঙ্ক প্যান্থারের 4000 টাকা। আচ্ছা, দুইটা কিন্তু সেম, তাই প্রাইসটাও সেম থাকতে। এবং রেড বুল ভাই এটা কিন্তু এগুলোর ভিতরে কিন্তু একটা বিশেষ আকর্ষণ কি, মানে এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। কিন্তু একভাবে চালালে অনেক টাইম কি ব্লেন্ডার ওভারলোড হয়ে যায়, বা কখনো তো আপনার বিদ্যুতের সমস্যা হলে আপনার কারেন্টের ভোল্টেজ হাফ ডাউন যদি উঠানামা করে মোটরে কিন্তু সেখানে জ্বলে যাওয়ার চান্স থাকে। কিন্তু এই যে ব্লেন্ডার যেগুলো দেওয়া আছে আপনাকে দেখালাম যে অটো সার্কিট ব্রেকার, যার কারণে
আপনারা এটা কিন্তু কোনো সমস্যা হবে না, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। আপনি যখন ওই যে সার্কিট ব্রেকারে চাপ দিবেন, এই যে আবার দেখাই দিই সার্কিট ব্রেকারটা, যে চাপ দিলে আপনি আবার চলা কিন্তু শুরু করবে। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু আমাদের বলবেন। এটা আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকতেছি। 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে ঠিক করে দেবো, যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করবেন। আচ্ছা, তো এটা নেওয়ার প্রসেসটা আমাদের জানতে চাচ্ছি এখন। যা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঢাকার ভিতরে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদের কুরিয়ার ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা মাল পৌঁছে থাকি। আচ্ছা, আর সরাসরি এসে নিতে যা সরাসরি আমাদের দোকানে শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার 9697, শপের নাম মিয়াকো হোলসেল। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ব্লেন্ডার আমাদের দেখার জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনের নাম্বারে কল করে এটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে তাদের শপের ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই ভালো মানের ব্লেন্ডারগুলো নিতে পারেন। দেখা হবে আপনাদের এই রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।